আদে কিভাবে বাবা না এসে মানুষ থাকতেই পারবে না। তো ফাইনালি পৌঁছে গেছি অ্যাপোলোর সামনে। 6 জনের 6টা প্যাকেট রয়েছে এখানে। তো আমি ঠিকই বলেছিলাম উনি যদি থাকে আমি বললাম আমি দেবই না। কালকে একজন ডক্টরকে দেখিয়েছি, উনি বললেন ইকোকার্ডিও করার জন্য। আরেকজন কি উৎপাত করছে অলরেডি করেছে, তাও বাবা বার করে খাঁচা থেকে করেছিস। ওরে ছেলে দাঁড়া রে। আরে মামি তো চুমুট দিয়ে দিয়ে পিং করে দিল। guys, welcome to our channel connection between আজকে নিউ ডে নিউ ব্লগ স্টার্ট করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। বাট আজকে মর্নিং তাড়াতাড়ি হলেও কিন্তু ব্লগটা শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তার কারণ হলো আজকে অনেকগুলো রিজন রয়েছে এবং প্রত্যেক কটা তোমাদের সাথে শেয়ার করব ওয়ান বাই ওয়ান। তার কারণ হলো অনেক কিছু বলার আছে। আর আজকে মেইন যেটা কারণ হলো ব্লগটা শুরু করতে লেট করা, সেটা হলো আজকে মাসি আসেনি। আর তোমরা একটু টুকটাক আওয়াজ পেতে পারো, কোকো এখানে রয়েছে একটু দুষ্টুমি করছে তাই। আর মাসি আজকে আসেনি, মাসির শরীরটা খুব খারাপ হয়েছে। তো সেই কারণে আজকে কিচেনের দায়িত্ব আমার আর মামনির ওপরে। মামনি মোটামুটি টুকটাক করে দিয়েছে, বাকি যতটুকু আছে যেটুকু আমি সেরে নেবো। বেশিরভাগটাই কমপ্লিট হয়ে গেছে, আজকে খুব একটা রান্নার ঝামেলা নেই, তো তাড়াতাড়ি ওই জন্য হয়ে গেছে। আর একটা ব্যাপার হলো কালকে বাবা চলে এসেছে ঘুরে, আর বাবলি দিদিভাই মুম্বাই থেকে এসেছে, ও আমাদের বাড়িতেই রয়েছে। আজকে ব্লগে তোমরা দেখতে পাবে না, কারণ আজকেও এখন নেই, ও গেছে একটু বেরিয়েছে, আবার চলে আসবে। তো এই হলো আপাতত আজকের এই অবস্থা। আর আজকে বিকেলে একটা জায়গায় বেরোনোরও রয়েছে, কোথায় যাবো সবটুকু বলবো। বাট তার আগে বলি, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। আর মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না হয়। তো চলো আজকে যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। তাকিয়ে রয়েছে, বুঝতে পারছি আমি ওর ব্যাপারেই বলছি। এই স্যার এখানে উৎপাত করছিল, দুষ্টুমি করছে। কোকো এই খাঁচার এই যে এইগুলো ও কামড়ায় বসে, এত দুষ্টু, এত দুষ্টু ছেলে। এই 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 কামড়াচ্ছিস তো, কামড়াচ্ছিস তো। ওই দাঁত শুলাই বলে আলতো আলতো করে দাঁত দেয়, কামড়ায় না। আর চলো গিয়ে ঘুগনি করবো, ঘুগনি করাটা বাকি রয়েছে, ঘুগনিটা সেরে নি। বাকি সবই মোটামুটি মামুনি করে নিয়েছে। আর চাটনি হয়েছে, ডাল হয়েছে, ঘুগনিটা করবো। গ্যাসটা জ্বালিয়ে দিই, পাঁপড় ভেজেছি, আর আজকে একটু আলু সিদ্ধ দেওয়া হয়েছে, ঘি ভাত আলু সিদ্ধ খাওয়া হবে। মামুনি বললো বেশি ঝামেলা করার দরকার নেই, এমনি পর বেশি হয়ে গেলে খেতে চায় না। কোকোকে 2 মিনিট একা রাখা হয়েছে, আর উনি কান্না জুড়ে দিয়েছে, মামুনি ছুটে গেছে। ওনার সামনে সবাইকে প্রেজেন্ট থাকতে হবে। কিসের কান্না এখন, লেজ কিসের দোলানো? সবাই এসে গেছে, ব্যাস মামা মামি আসবে, ব্যাস এবার খুশি আমি, সবাই আছে। একলা মুখে থাকতে না আর সে কাঁদে কিভাবে বাবা, না এসে মানুষ থাকতেই পারবে না। মানুষ কনফিউজ হয়ে যাবে কে কাঁদছে। চলে আসতে হয় আমাকে, ওর জন্য ওর আম্মারও দৌড়াদৌড়িটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। চলে আসতে হয়, পুরো দুষ্টু। বেরিয়েই ছাড়লো মামনি, আবার কান্নাকাটি শুরু। যেই সময় একটু ঘরে গেছে ব্যাস ও খাঁচার উপর থেকে লাফ দেয়। এই দু পায়ে ফাঁকে এসে ওই খেলতে বসবে। কি এখানে এখানে কি খেলার জায়গা, আমি পড়ে যাবো না? দুষ্টুমি খালি ঘুরে ফিরে, তুমি যত সরবে ও তত পায়ের কাছে এসেই দাঁড়াবে। অবস্থা দেখো, দেখো অবস্থা দেখো। ওগুলা খাবি না, বাবা একবার যদিও গন্ধ পেলো, মামুনি হাত দিও না। আওয়াজ পেয়ে ওই যে দেখো অবস্থা দেখো, দাঁড়া দেখাচ্ছি। ওর বাটির আওয়াজ ঠিক বোঝে। ওই যে কি হচ্ছে? এখনো খাবার হয়নি, ওটা আম্মা অন্য জিনিস নাড়িয়েছে। তুমি চলে এসো এদিকে, ও বুঝে গেছে, গন্ধ পেয়ে গেছে ছেলে। কোকো দেখো দেখো অবস্থাটা দেখো। কি হয়েছে? কোকো দিকে চলে এসো, হয়নি এখনো খাওয়া। আমি আর ওয়েট করতে পারলাম না, আমি ভাবছিলাম কবে মা বৌমনি আসবে। তো মাঝে সোমন বলেছিল যে কি মামি আসবে না দেখতে আজকে। হ্যাঁ তো আজকে আসবে, আমি বললাম আমাদের তো একটু বেরোনোর আছে, তোমাদের বলেইছি কোথায় সেটা পরে বলছি। তো আজকে রাত্রিবেলা বলো 9টা নাগাদ হবে হয়তো, আস্তে আস্তে গিয়ে একবার দেখে আসবে। কি করবে মামি, আমি কোকোকে খুব ভালোবাসে। কোকোকে না দেখা থাকতে পারছে না, সেই বিয়ে বাড়িতে লাস্ট দেখেছে, আর দেখেনি। কোকো মামি আসবে, মামা আসবে। অবস্থা দেখো, ছোটা কাজ। এটা খুব সুন্দর একটা জায়গা, গোল করে এসে উনি এদিক দিয়ে ঘোরেন। কি করছিস এখানে? তুই লুকিয়েছিলি? এইটা হচ্ছে ওনার ফেভারিট খেলনা, কি ভালোবাসে এটাকে চিবাতে। ওকো বাবা দেখ তো কোথায় আছে, চল দেখ বাবা কোথায় আছে, চল চল। ছুটেছে। লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন মাসি এসে বাসন মাজতে, তো মাজা হয়ে গেলে তারপরে আমিও ঘরে চলে যাবো। আর ওদিকে সৌম্য আরেকজনকে বুকের উপর নিয়ে ঘুমাচ্ছে, দুষ্টুমি করছিল, তো খাঁচা শুতে চাইছিল না হয়তো, এই জন্য দুজনে ঘুমাচ্ছে। পরে শেয়ার করছি। আচ্ছা যেই কথাটা বলবো ভাবছিলাম সেটা হলো আজকে এক জায়গায় যাওয়ার আছে, আর সেটা হলো আমাকে একটু অ্যাপোলোয় যেতে হবে। অ্যাকচুয়ালি
কালকে থেকেই আমার একটা ব্রিদিং প্রবলেম হচ্ছে ভীষণভাবে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং সেটা খুবই মানে যা হয়, শ্বাস নিতে কষ্ট হলে কিছুই ভালো লাগে না। আর সেটা সকাল থেকে দুপুর অবধি টানা বেশ ভালো মতো হচ্ছে, দুপুরের পরে দেখছি একটু কম হচ্ছে, বাট হচ্ছে। তো কালকে একজন ডক্টরকে দেখিয়েছি, উনি বললেন ইকোকার্ডিও করার জন্য। তো সেটা বাবা বললো আর ফেলে রাখতে না, মানে কালকেই কষ্ট হচ্ছিলো, কালকেই ওই জন্য ডক্টর দেখিয়ে নিয়েছি। এবং কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তো ওই কারণে বাবা বললো যে আজকেই করিয়ে নিতে টেস্ট। তো সৌম্য একদম বুক করে রেখেছে, নাম লিখিয়ে রেখেছে। তো আজকে যাব 5টার সময়, ওনারা বলেছে কল করে যেতে, আমাদের এটা যেটা সোদপুরে অ্যাপোলো রয়েছে। তাই জন্য মামনিকে আমি বললাম শুয়ে পড়তে, তার কারণ আমি আছি, আমি দরজা বন্ধ করে দেবো, উনি চলে গেলে। তো ওই টেস্টটা করিয়ে আসবো, তারপরে দাদাদের বলেছি আসতে, কারণ ওরা বলেছে যে একটু হাতে টাইম নিয়ে আসতে। ইকোকার্ডিও ডক্টর করান, তো ওনার আন্ডারে আজকে প্রায় 15-16 জন আছে, মানে আমার প্রায় 16তে গিয়ে নাম, সকালে নাম লিখিয়েছি, বাট স্টিল এতটা লেট হয়েছে, তো কিছু করার নেই। আজকে একটু কথা বলার সময় হয়তো কোথাও কোথাও মনে হবে যে আমার একটু শ্বাস ফুলে যাচ্ছে। কোকো পাপার কোলে কোলে না, বুকের ওপর উনি ঘুমাচ্ছে, তাও পুরো ঘুমায় না, ঘরে কেউ এলেই ওনার ঘুম ভেঙে যায়। ঘাপতি মেরে আছে কোকো সোনা। বাবা ঘুমিয়ে পড়েছে, ওনার ঘুমের নাম নেই। ঘুমা বাবা ঘুমাও। তো কোকোকে একটু খাইয়ে ফাইনালি রেডি হয়ে গেছে, আর ওখান থেকে কল করেছিল অ্যাপোলো থেকে যে আমাদের চলে আসতে হবে, কারণ ওনারা বলেছিলেন 5টার মধ্যে একবার ফোন করে জানতে। তো আর এই যে প্রেসক্রিপশন নিয়ে এবার আমরা বেরোবো। সৌম্য রেডি হয়ে যাক, কারণ কোকোকে সৌম্য দেখছিল, আমি তো তখন রেডি হয়ে নিয়েছি সেই পাখি। আর একজন শুয়ে শুয়ে কামড়ামি করছে, নিজের খেলনা বাদ দিয়ে গলার একটা দড়ি রয়েছে সেটাকে কামড়াচ্ছে। এখন আমরা সামনে দিয়ে বেরোচ্ছি, কারণ একটু একটু করে অভ্যাস করাতে হবে যে বেরোলে আবার চলে আসবে ওনার মধ্যে। তো ফাইনালি পৌঁছে গেছি অ্যাপোলোর সামনে। এবার দেখা যাক আমাদের নাম্বার। এরা তো তারা দিয়েছে না, নাম চলে গেছে কিনা কে জানে, দেখতে হবে। 105 আর এখন চলছে 102। প্রায় 3-4 দিন ধরে এই প্রবলেমটা হচ্ছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব জানতে হবে কেন হচ্ছে, কি কারণ, তারপরে ট্রিটমেন্ট শুরু হবে। কারণ আগে থেকে না জেনে ট্রিটমেন্ট শুরু করা যাচ্ছে না। তো আজকে টেস্টটা করি, দেখি তারপরে টেস্ট রিপোর্ট কবে পাই, তারপরে আবার ডক্টর দেখিয়ে তারপরে বোঝা যাবে যে কি করতে হবে। করতে এসেছিলাম একটা কি দুটো না, সবগুলোই তোমার দিয়েছে, মানে ভেবেছিলাম সব টেস্টগুলোই দিয়েছে। তো যাই হোক, আবার ব্লাড নেবে, ব্লাড যে কত দিলাম। আর এবারে যেন প্লিজ কোচাকুচি না করে, আমি তাহলে বলবো একবারে নিতলে নিই, কুচি ব্লাড নেবে না। আগেরবার ব্যথা করে দিয়েছে। যাই হোক, এগুলো এখন হোক, তারপরে এখন ওয়েট করতে হবে, তারপরে ডাকবে। আগে ইকোকার্ডিও হবে, কার্ডিও হবে। ইয়েটা সময় লাগবে বললো, এলএফটিটা, লিভারটা, লিভার ফাংশন টেস্ট। হ্যাঁ আমরা প্রায় 1 ঘন্টার উপরে বসেই রয়েছি, ওর হয়ে যাচ্ছে। আর ওদিকে আরেকজন কি উৎপাত করছে অলরেডি করেছে, তাও বাবা বার করে খাঁচা থেকে টয়লেট পেয়েছিল, টয়লেট করেছে, বের করেছে, তারপর আবার ঢুকিয়ে দিয়েছে। মানে 1 ঘন্টা ওয়েট করে আছে। বাকি টেস্ট আমি করিনি, সব একটা হয়ে বসে আছে। ইকোটা হয়েছে ব্যাস, তারপরে এখন এলএফটি বাকি আছে সমস্ত। ওটা মনে হয় একটা প্লান হয়তো দুবার নেবে, তাতেই হয়ে যাবে। সে এখনো বসিয়ে রেখেছে, যতবার জিজ্ঞেস করছি বলছে একটু বসুন কতক্ষণ বসে আর ওদিকে বৌমনিরা আসবে। এই ফাইনালি হলো, এখন ব্লাড নেবে। আবার কি করে নাকি কে জানে, ডিগিং করবে ব্লাড নেওয়ার সময়। কোকোকে দরকার ডিগিং করার জন্য। মুখটা দেখবে সবাই, স্মাইলিং ফেসে দেবে। হ্যাঁ, তারপরে আবার এখানে পুরো ঘুরে, সেখানেও উনি পুরো ঘুরাচ্ছেন হাতের ভিতরে। আমার বাড়ি থেকে হাতে যন্ত্রণা হয়ে গেছে। ফাইনালি গান। আর আজকে তো নিয়েছি, ভালোভাবে নিয়েছে। আমি তাকে কমপ্লেনও করেছি আগের দিনের। সত্যি কমপ্লেন করার মতো। হ্যাঁ, আমি ঠিকই করেছিলাম, সৌম্য আমি দুজনেই ঠিক করেছিলাম যে যদি ওই ওনাকে এত মনে আছে, বলো মুখ পুরো মনে আছে, এদিকে আসে। তো আমি ঠিকই করেছিলাম, উনি যদি থাকে আমি বলবো আমি দেবোই না ব্লাড। আবার খুব ঠিক করতে বলেছিল, দরকার নেই বাবা। হয়ে গেছে, রাস্তা ক্রস করবো, অটো নিয়ে বাড়ি কি করছে, আবার গিয়ে খাওয়াতে হবে ওকে। এখন তো এখন আবার বসতে হবে, কমপ্লেন আছে, অনেক কমপ্লেন থাকবে, সেসব শুনতে হবে। কেন গলায় একটা ওই হার্নেস লাগিয়েছিলাম, সেটা নাকি চিবিয়ে খুলে ফেলেছে বাবা বলছে। এক্সট্রিমলি ট্যালেন্টেড হলে যা হয়, চিবিয়ে নাকি খুলে। জামার উপরে ক্লিপটা আটকে রাখি যে ওর জামাটা বড়, মানে ওর সাইজে পাই না আমি জামা, ওই জামা খুলে ফেলে। দেখছি আজকে, মানে এত দুষ্টু, এত বুদ্ধি, হেভি বুদ্ধি, এত বুদ্ধি আছে।
আর জানে একদম জিকো দিলে খাচ্ছে আর এটাও দিলে খাচ্ছে। না, ও খুব ভালো মতো জানে কোন সময় তাকে মাখন লাগাতে হবে। সবু মানলো তো ওর কোলে গিয়ে বসে পড়ে, জানে ওইভাবে মানে মাখন লাগানো যায়। অয়নরা আসবে তাই ভাবলাম আজকে আমরা ইয়ে নিই। কি নিচ্ছি তাহলে আমরা? মোগলাই পরোটা। আজকে ট্রাই করি মোগলাইটা। হ্যাঁ, এটা এখানে ফার্স্ট টাইম নিচ্ছি, বহুদিন পরে। এইটা মনে হচ্ছে অনেক না বাবু দ্বারা এসেছে, বহুদিন বাদে খাওয়া হচ্ছে। আমার তো এখন এই ছোট্ট লোভ লাগছে। আর বাবা ওদের জন্য ডিনার ভালো, আমি ডবলই করে নিই। কটা হয়েছে? চলো, এই যে আমার হাতে দুটো, আমার হাতে চারটে, সব আলাদাই করেছি, ভালো হবে, সুবিধা হবে। এবারে এই সমস্ত মোগলাই টোগলাই নিয়ে ঢুকছি, এখন খাওয়াই যাবে না, ছেলে তো খেপে বউ। বাবা মা খাবার নিয়ে এসছে নিজেদের, আমার জন্য খাবার বক্সিং করে পুরো। এখন পুরো ও বাবা ঘাড়ে উঠে যাবে, একদম মাথার উপর উঠে নাচবে। কুকু এই কুকু কুকু, দেখো অবস্থা, লেজটা দেখো শুধু। কুকু দাঁড়া দাঁড়া দাঁড়া, গুন্ডা কি করেছিস? ওরে ছেলে দাঁড়া রে, ওরে দুটুমি লেজটা দেখো, ব্যাস এবার চেটে পুরো একদম। আমায় এখন নয়, হ্যাঁ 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 হ্যাঁ, লেজ নড়েই যাবে, নড়েই যাবে। আমি এখন হাত ধুইনি পাপা। না এখনো হাত ধুইনি মা। ঘরে এসো, ঘরে চলো, ঘরে চলো, সময় আবার এইভাবেই চলবে। ঘরে চলো। আচ্ছা এসো এসো এসো, আচ্ছা ঘরে চলো, চলো চলো। না না, টয়লেট এখন কিছু করবে না, মাথায় উঠেছে। চলো চলো চলো, ঘরে চলো। হ্যাঁ তুমি ওভাবেই চলো, ওভাবেই চলো। কি আরে না, ওর পায়ে না লেগেছে, আমি তো ওইটা ভয় পাই শুধু। দেখি দেখো ওর পায়ে লেগে গেলেই তো গন্ডগোল। অবস্থা দেখো ছেলের। আমি যাচ্ছি না কোথাও তো। কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও। আসো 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 আসো। ওরে বাবা রে, হ্যাঁ হয়েছে, কান চেটেছো একবার, দুবার চাটা হয়েছে। এত লেট, আর একজন ওয়েট করতে করতে ঘুমিয়েই পড়ছে। বাবা কি মজা মামার কোলে। এইবারে আর মামি ছাড়বে না তোকে, এই মামি এবার বল দাওয়া করবে, ব্যাস মামির ভ্যানিটি ব্যাগ হয়ে গেল। এখন আসল লোকের খোঁজ এখন নিতে হয়। পেয়েছে, চিবানোর জিনিস পেয়েছে। তুমি আজকে ঘুমের কোনো লেশ মাত্র নেই। আর রোজ মোগলাই এনেছি, 6 জনের 6টা প্যাকেট রয়েছে এখানে। চুপ কর তুই। খাওয়া দাওয়া ছিল, বিরিয়ানি প্যাকেট আমাকে দুটো দিয়েছে, পুরো একটা খেলে রাতে একটা খাবো। ঠিক আছে, একটা অন্তত নিয়ে যা, একটা অন্তত নিয়ে যা, তোদের জন্য আশা করে এনেছি, একটা প্যাকেট নিয়ে যা। না সময় নেই, কারণ ওটা দিতে হবে। বন্ধ কিছু বলো, তুমি কিছু বলো। চলে যাবে বলছে তো, মামি চলে যাবে বলছে। একটু আগে ঘুমিয়ে পড়েছিলি। ভাল্লুকের ঘুম, ভাল্লুকের 60% চার্জ হয়ে গেছে ওটা। কাকা তুমি কি চলে যাচ্ছ মামা ভাইকে? নিচে নিয়ে যাও না, না নিচে ঠান্ডা লেগে যাবে, বের করি না। মানে তুমি আর 5 মিনিট আরো করে নাও, বের করলেই পাগলের নৃত্য শুরু হবে। আরে মামি তো চুমু দিয়ে দিয়ে পিং করে দিল। ও যে বাবাজি, এই কাকা, এই যে টাটা টাটা চলে গেল বাবা। টাটা। হ্যাঁ হ্যাঁ, আসবে আবার হাতে সময় নিয়ে। টাটা, হ্যাঁ গুড নাইট, টাটা। দেখো অবস্থা দেখো, ছেড়ে দাও, ওখানে ছেড়ে দাও, এবার গতিটা দেখো। এই আস্তে আস্তে খাও, আস্তে খাও বাবা। ওকে ডিনার করা কমপ্লিট, আর ওকে ওষুধ টষুধ একদম সব খাইয়ে দিয়েছি। এবার আমি গিয়ে আমাদের ডিনারটা গরম করতে হবে, ওগুলো সবটুকু একদম ঠান্ডা হয়ে গেছে। তো ওই খেতে খেতে হয়তো একটু হালকা ফুলকা টিভি দেখবো, তারপর শুয়ে পড়বো। এখন আর কোনো কাজ নেই, যা অফিসের কাজ ছিল সব কমপ্লিট করে নিয়েছি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। তো চলো, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খেয়ে নিক, তারপরে আমরা আমাদের খাবার খাবো। আমাদেরও খিদে পেয়ে গেছে, বলো সেই কখনের মোগলাই এখনো খেতে পারিনি। ওকে না খাইয়ে তো খাই না। হ্যাঁ হ্যাঁ, ও খাই তারপর আমরা ছোট বেবি তো, ছোট বেবি খেয়ে